তো আজকের একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা হলো যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের অডিওর প্রবলেম হয়, যেটা খুবই প্রবলেম হয়, যেটা হচ্ছে আপনার কিছু দেখবেন ফাটা বাঁশের মতো আওয়াজ হয়। প্রবলেমটি হয় বেসিক্যালি এই জায়গা থেকে আপনার ডাস্ট ঢুকে প্রবলেমটা হয়। তো কী কাজ করবেন আপনি, এই জায়গা থেকে হালকা কোনো নীল দিয়ে জায়গাটা যদি আপনি হালকা করে ছিদ্র করে দেন, তো আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো ম্যাক্সিমাম এটা অ্যান্ড্রয়েডের জন্য এটা করবেন, বাট কোনো আইফোনের জন্য এটা না করাই উচিত।